পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকেই ট্রেন আসবে এবং যাবে। এমন বিরল রেল স্টেশন পৃথিবীতে হাতে গোনা। আমাদের দেশে এমন জংশন আছে একটি, যা দিনাজপুরের পার্বতীপুর। এবার দ্বিতীয় এমন জংশন হতে যাচ্ছে পদ্মা সেতুর ওপারে গোপালগঞ্জের কাশিয়ানিতে। ঢাকা যশোর রেলপথ চালু হলে কাশিয়ানি রেল স্টেশন হয়ে উঠবে এমন জংশনে। আজকের আলোচনা এই কাশিয়ানি রেল স্টেশন ও জংশনকে নিয়েই। শুরুতেই জেনে নেই কাশিয়ানি রেল স্টেশনের ইতিহাস। পদ্মার প্লাবন সমভূমিতে নদীগুলো উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত, তাই ব্রিটিশ আমল থেকে এখানকার রেল রুটগুলো গড়ে উঠেছে নদীর সমান্তরালে উত্তর দক্ষিণ বরাবর। 1871 সালে তৈরি হয় কুষ্টিয়া গোয়ালন্দ রেল লাইন। এর দুটি শাখা পাচুরিয়া ভাঙ্গা এবং কালুখালী কাশিয়ানি রেল লাইন প্রতিষ্ঠা হয় 1932 সালে। ওই সময় নির্মিত হয় কাশিয়ানি রেল স্টেশন। ব্রিটিশ আমলে নির্মিত হলেও বহুদিন বন্ধ ছিল এই পথে ট্রেন চলাচল, ফলে পরিত্যক্ত ছিল কাশিয়ানি স্টেশন। পরবর্তীতে পদ্মা সেতুর ছোঁয়া লাগে এই অঞ্চলের রেল রুটে। 2018 সালে কাশিয়ানি থেকে গোবরা পর্যন্ত নতুন রেল লাইন তৈরি হয়, তখন আবার প্রাণ ফিরে পায় স্টেশনটি। এরপর ঢাকা যশোর রেলপথের কাজ শুরু হলে কাশিয়ানি রেল স্টেশন পরিণত হয় জংশন হিসেবে। এবার জেনে নেওয়া যাক কোন কোন ট্রেনের স্টপেজ কাশিয়ানি জংশন। গোপালগঞ্জের গোবরা এবং রাজশাহীর মধ্যে চলাচলকারী আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের স্টপেজ এখানে। ভাটিয়াপাড়া এক্সপ্রেস নামে একটি লোকাল ট্রেন চলাচল করে কাশিয়ানি থেকে রাজবাড়ির কালুখালী জংশন পর্যন্ত। 2024 সালে ঢাকা যশোর রেলপথ চালু হলে দক্ষিণের বেশিরভাগ ট্রেন চলবে কাশিয়ানি জংশন দিয়ে। বর্তমানে খুলনা ঢাকা চলাচলকারী আন্তনগর সুন্দরবন চিত্রা, বেনাপোল ঢাকা চলাচলকারী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস, খুলনা ঢাকা চলাচলকারী মেইল ট্রেন নকশিকাথা এক্সপ্রেস এবং ঢাকা কলকাতা চলাচলকারী আন্তর্জাতিক ট্রেন মৈত্রী এক্সপ্রেসের স্টপেজ হতে যাচ্ছে এ স্টেশন। অদূর ভবিষ্যতে গোপালগঞ্জ ঢাকা মোংলা ঢাকা ট্রেন চলাচল শুরু হলে স্টপেজ থাকবে কাশিয়ানিতে। মোংলা সমুদ্র বন্দর এবং বেনাপোল স্থলবন্দরের মালবাহী ট্রেন ঢাকা আসবে এ রুটেই। শুধু তাই না, গোপালগঞ্জ থেকে নীলফামারী ও পঞ্চগড় পর্যন্ত ট্রেন চালুর কথা রয়েছে। উত্তর দক্ষিণে চলাচলকারী এসব ট্রেনকে যেতে হবে কাশিয়ানি জংশন হয়েই। তাই বলা যায়, উত্তরে দিনাজপুরের পার্বতীপুর রেল জংশনের পর গোপালগঞ্জের কাশিয়ানি হতে যাচ্ছে বাংলাদেশের দ্বিতীয় চতুর্মুখী জংশন। আন্তর্জাতিক যাত্রী ও পণ্য পরিবহনে এই জংশনের গুরুত্ব হয়ে উঠছে অপরিসীম। জুনায়েদ আলী সাকি, খবর সংযোগ।